ছেলে মনে করতো তোর বাপটা ঘরে পুরো মনে হচ্ছে এখন বন্ধ হয়ে গেল আমার হিচকি, এখন আর হিচকি হচ্ছে না। তো আজকে আমি পুরোটা করার চেষ্টা করলাম, অন্য দিন যখন করি তো ওগুলোতে পুরো পার্টটা আমি দেখাইনি কোনো দিনই। তো আজকে আমি দেখো শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখালাম। তো তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করো, প্লিজ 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 কমেন্ট করবে কিন্তু, তোমাদের কাছে রিকোয়েস্ট। হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক করো, আর যদি খুব খারাপ লাগে, খুব রাগ হয়, খুব বিরক্ত লাগে, তাহলে শেয়ার করে দিও। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।